ভাবছিলাম তোমার একখান নীল শাড়ি আর ডজন খানেক নীল রঙের কাঁচের ছুড়ি কিনে দিব। সেই নীল শাড়ি আর নীল ছুড়ি পইরা তুমি আমার লগে পুরাটা শহর ঘুরে বেড়াইবা। আমি আরো ভাবছিলাম তোমার লগে ঘুরতে যাইয়া দুইজনে কোনো এক টঙ্গের দোকানে এক লগে বইসা দুই কাপ রংসা খাইম। পুরাটা দিন তোমার হাসি মুখখান দেখা পার করু যখন তুমি আমারে খেপানোর লাইকা আমারে গাল ফুলানির বাপ বইলা ডাক দিবা ঠিক তখন তোমার লগে অভিমান করু আর তুমি আমার অভিমান ভাঙ্গানোর লাইকা পাগলের মতন ছটপট করবা। অভিমান ভাঙ্গা গেলে আমি তোমার হাতখান ধরু তোমার মুখের দিকে হা হইয়া তাকাইয়া থাকু আর তুমি তখন বলবা অমন করে কি দেহ মুখে তো মাছি ডুইকা যাইব। এইটা বইলাই তুমি হা হা করে হাসা উঠবা আর তোমার হাসি মুখখান দেখা তখন আমার পরানটা জোড়াইয়া যাইব। তারপর সারাদিন তোমার লগে একসাথে কাটামু। আমি কত কিছুই তো ভাবছিলাম। এই যেমন ধরো তোমার লগে সুখ দুঃখের কথা কমু মনে যা আসে তাই গড় গড় কইরা কইমু তোমারে তোমার লগে আল্লাদ করু তোমার কাছে বায়না ধরু আর আমি যা যা খাইতে ভালোবাসি সবগুলো তুমি নিজের হাতে রান্ধিবা। সারাদিন কাম কইরা ক্লান্ত হইয়া যখন গতর দিয়া ঘাম ধরিব তুমি তখন আমার গতর থেকে ঘাম মুছে দিবা তারপর তোমার হাতে রান্না করা খাবার আইনা দিবা আমারে খাবার সামনে দিয়া তুমি বাতাস করবা। আমি খুব মজা কইরা তোমার রান্ধনের খাবার খাইমু আর তোমার নিজ হাতে খাওয়াইয়া দিব এমন কইরা দিন শেষে রাত আইব রাতের শেষে আবার দিন আইব আর তুমি আর আমি একলগে কাটামু বছর পার করু যুগ পার করুম তোমার লগে। তুমি সব সময় আমার চোখের সামনে থাকবা। আমি ভাবছিলাম আমাকে মধ্যে ভালোবাসা হইব অনেক রাগ হইব কিন্তু কেউ কাউরে সাইডে যাব না কোনোদিন কিন্তু কিন্তু তুমি তো আমারে ঠিকই সাইডে গেলা গেলা তো গেলা তাও আবার আমার বিশ্বাসের ঘরে আগুন লাগাইয়া হাত কান ধরার সুযোগও দিলা না আমারে আর কোনোদিন তোমারে আবার বিশ্বাস করবার পারো এমন সুযোগটাও রাইখা গেল না। অহনার তোমারে লইয়া আগের মতো অত কিছু ভাবি না ভাববার সময় কই। তুমি তো বিশ্বাসের ঘরে আগুন দিয়া নিশ্চিন্তে ঘুমাও হাসু ঘুরা বেড়াও আগের মতন হাসি খুশিই থাকো কিন্তু কিন্তু আমার চোখে তো ঘুম নাই মুখে হাসি নাই কিছু ভালো লাগে না। তুমি হয়তো জানতা না পোলা মানুষে মাইয়াকে ভালোবাসে বিশ্বাসের উপর ভর কইরে আর তোমার উপর বিশ্বাস না থাকলে তাইলে কেমনে তোমারে ভালোবাসি কহ। কখনো মাসে মাসে বাজারে দোকানের সামনে দিয়া যাওয়ার সময় নীল শাড়ি আর নীল ছড়ি শোকে পড়লেই বুকের মধ্যে কেমন যেন মুসর দিয়া উঠে তখন তোমার কথা মনে হয় তোমার হাসি মুখখান ভাইসা উঠে চোখে মনে হয় আমার পেট নিডারে নীল শাড়ি আর নীল ছড়িতে না জানি কতটাই না সুন্দর লাগতো।